ও দুষ্টু কি বলছো? হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি, হ্যাপি হোলি তো হ্যাঁ হ্যাপি হোলি। মিষ্টু রং খাচ্ছে দুষ্টু। তাহলে একটু মামাও খুব মাখবে মাখবে। এইবার মিষ্টুটা চেটে চেটে খাবে, কিন্তু গায়ে মাখবে না। হোলি হচ্ছে, হোলি না অন্য কিছু হচ্ছে, জ্বালাতন হচ্ছে তো। হ্যাঁ তো বলে হ্যাঁ জ্বালাতন হচ্ছে মা, হচ্ছে জ্বালাতন। টুনি টুনি হ্যাপি হোলি হয়ে গেছে মিষ্টুর হ্যাপি হোলি। এ নাও হ্যাপি হোলি মিষ্টু, হ্যাপি হোলি মিষ্টু। আদি আদি গায়ে পায়ে, চলো পায়ে পায়ে, চলো মিষ্টু পায়ে হ্যাপি হোলি করেছে। হ্যাপি হোলি মিষ্টু, পালিয়ে গেল। হ্যাপি হোলি হবে না, হবে হবে, তুমি নাও নিজে নিজে মাখো। হ্যালো বন্ধুরা, সকলকে হ্যাপি হোলি। তো দুষ্টু মিষ্টিও রং খেলবে, আর খেলবে রং খেলবে মিষ্টু। মিষ্টু হাঁ করে বসে আছে, মানে বুঝতেছে। ও আরেকজন দুষ্টু ওখান থেকে সাউন্ড দিচ্ছে, দুষ্টু। হ্যাঁ দুষ্টু রং খেলবে। তো আমরা আজকে রং খেলবো। তো মিষ্টু এই যে আমার হাতে রঙের বাটি দেখে না, তো ছুটে চলে এসেছে ও রং খেলবে বলে। এই যে এটাই রং আছে, মিষ্টু দুষ্টু মিষ্টু মাখবে। তো মিষ্টু ছুটে চলে এসেছে রংটা মাখবে। কি হয়েছে বাবা, রং মাখবে মিষ্টু? তার দুষ্টুকে ডেকে নিয়ে আয়, টুট্টুকে ডেকে নিয়ে আয়। দুষ্টু আয়, দুষ্টু মিষ্টু রং মাখবে। মিষ্টু তো রং মাখার জন্য পাগল হয়ে যাচ্ছে। কি এটা, কি এটা? রং রং মাখবে মিষ্টু, চলো আমি এটা রেখে দিচ্ছি। তো এই যে দুষ্টু মিষ্টুর রং, চলো মিষ্টু নামো যাও। এই যে মিষ্টুর রং, মিষ্টু রং মাখতে চললো। আও হ্যাপি হোলি মিষ্টু, পালিয়ে গেল। আয় যাও খেলো, যাও যাও। আও বলছে, দুষ্টু বলছে আও। হ্যাপি হোলি কেমন করে হবে হ্যাপি হোলি? হ্যাপি হোলি, ও পালিয়ে গেল আবার। ওইটা দেখে ঠিক ভয় পাচ্ছে, তাই তো? মিষ্টু ভয় পাচ্ছে আবার এটাকে ওটা কেন, আমারটা কেন? হ্যাপি হোলি করি, করবো না? হ্যাপি হোলি হবে, হ্যাপি হোলি হবে না? হবে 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 তো, হ্যাঁ হবে তো। হ্যাপি হোলি হবে না, হবে হবে, তুমি নাও নিজে নিজে মাখো। হ্যাপি হোলি মিট্টু। আদি আদি গায়ে পায়ে, চলো পায়ে পায়ে, চলো মিষ্টু পায়ে হ্যাপি হোলি করেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এদিকে এসো, এদিকে এসো। কোথায় তুমি, কোথায়? এ নাও হ্যাপি হোলি মিষ্টু। আইচু, এটা কি হচ্ছে? মাখবে না রং, মিষ্টু রং মাখবে না, অথচ আমার রংটাকে ছাড়বেও না। অথচ রংটাকে নেওয়ার জন্য কত উসখুস করছে পাগলপানা, কিন্তু রং মাখবে না। আসলে এটা রং না, এটা হচ্ছে হলুদ। এবার ওরা হলুদের গন্ধটাকে না দূর থেকেই মানে গন্ধটা শুকেই বুঝতে পেরে যায় এটা হলুদ, একটা অ্যান্টিসেপটিক জিনিস। তাই তো মা, তাই তো? কিন্তু আমি তো মিট্টুকে রং মাখাবোই, মাখাবো। হ্যাপি হোলি হবে। দেখো রং নেই, রং নেই, কই রং? রং নেই তো, নেই তো, নেই তো, নেই তো। হ্যাপি হোলি হয়ে গেছে মিষ্টুর হ্যাপি হোলি। কই, কোথায় রং লাগলো? এটা কেমন হোলি হচ্ছে? হোলি না অন্য কিছু হচ্ছে, জ্বালাতন হচ্ছে তো। হ্যাঁ তো বলে হ্যাঁ জ্বালাতন হচ্ছে মা, হচ্ছে জ্বালাতন। হ্যাঁ জ্বালাতন হচ্ছে মা, ডালাচ্ছে মা, মিট্টু করে খুব জ্বালা করছে। মিষ্টু হলুদ পছন্দ না, হলুদ যখন আমি হলুদ মাখাই, ও কিন্তু পালিয়ে যায়। সেই জোর জবরদস্তিকে চেপে ধরে আমাকে অ্যালোভেরার হলুদ মাখাতে হয়। সেই হলুদ আমি নিয়ে এসেছি, ও কি আর মাখে? ও রং ভেবে এসেছিলো কিন্তু ছুটে। বলো নং তো মাখা যাবে না। নং কি মাখা যাবে মিষ্টুর? বলো রং, বলো নং খুবই বাজে জিনিস। হ্যাঁ যাবে না, রাগ দেখাচ্ছে। বলো রং খুবই বাজে জিনিস, তাই মিষ্টু কি করবে? হার্বাল রং। এটা কি বলো মিট্টু, বলো এই হলুদ মাখবে। মাখবে তো, মাখবে না? ভাবছে কি বলবো, কি করব, পালাবো না কি করবো। রাগ দেখালে হবে না, এদিকে এসো। দুষ্টু তো ভয়েই আসছে না, দুষ্টু তো ওই উপরে উপরে উড়ে উড়ে বেড়াচ্ছে।
আয় দিকে আয়, চলো দেখি শেষের মিষ্টু দুষ্টু মিষ্টু রং মাখে কিনা। মাখে কিনা? দিকি মাখে কিনা? দিকি তোমার রংটা মাখে কিনা মামাটা? মাখবে না কেন? মাখবে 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 মাখবে। হ্যাপি হোলি করবে না? হ্যাপি হোলি, হ্যাপি হোলি মিট্টু। ও এটা ছেড়েও যাবে না, ও এটা গায়েও মাখবে না। ও যতবার আমি উড়িব ততবার উড়ে উড়ে চলে আসতে আমার কাছে। খুবই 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 হ্যাঁ করবো। আমাকে আমাকে আদর করে দাও, আমাকে আদর করে দাও, আমাকে আদর করো। হুম, করবে না? করবে না তো আমি আদর করতাম। আদর আদি করো কি বাবা। কত আদর মাকে। হ্যাঁ দুষ্টু ওখান থেকে ডাকছে। হ্যাঁ তাহলে একটু মামাও খুব মাখবে মাখবে। এইবার মিষ্টুটা চেটে চেটে খাবে কিন্তু গায়ে মাখবে না। ও বুঝতে পেরে গেছে এটা হলুদ, এটা রং না, তাই তো? তাই তো? ওই পালিয়ে গেল, ও পালিয়ে গেল। ঠিক বুঝতে পেরে গেছে এটা রং, এটা রং নয় হলুদ। হলুদ মাখবে না। আসবি? এনে আয়। তাহলে ভয় কিসে? খেলো, নং খেলি, চলো চলো নং খেলি, চলো না। আচ্ছা আমার গাল থেকে মাখো, আমার গালেরটা। ও বারবার আসছে আর বারবার যাচ্ছে কিন্তু রং নেবে না, ও রং নেবে না, তাই তো? আবার পালিয়ে গেল। এনে আয় আয়। আমি দেবো না, আমার গালেরটাও তোকে দেবো না, তুই আয়। মিষ্টু কই? মিষ্টু কই? আয়, এসো এসো। আসবে না? তাহলে হ্যাপি হোলি। হ্যাপি হোলি হবে না? আয়। এই যে দুজনে ওখানে বসে আছে, আসবে না আর আসবে না, ওখান থেকে বকা হচ্ছে। ঠিক আছে আয় আয়, রং নাও। কই বাবা রং নাও। আয়, মিষ্টু রং খাচ্ছে। দুষ্টু আয় আয় আয়, দুষ্টু আয়। ও রংটা খাচ্ছে, কি সুন্দর করে খাচ্ছে। বলো মা দুষ্টুকে একটু রং দিই। দুষ্টু হ্যাপি হোলি, হ্যাপি হোলি। তো এই হচ্ছে দুষ্টু এসেছে, রং কিন্তু মাখবে না, যেই ওর গায়ে রং ছুঁড়েছে পালিয়ে গেছে। দুষ্টুকে আদর করবো তাহলে মিষ্টু মা টাটা। চলে এসছে আমার ছোলাগুলো। বলছি হ্যাপি হোলি হবে? দুষ্টু মিষ্টু হ্যাপি হোলি করবে? তুত্তু মেখেছে, তুত্তু নং, ইয়ে তুত্তু নং মেখেছে, ইয়ে তুত্তু নং মেখেছে, আমার তুত্তু নং মেখেছে, তো মেখেছে। হ্যাঁ এই তো গায়ে হ্যাপি হোলি বলো সবাইকে, হ্যাপি হোলি। তুই কি বলছিস? তোর মাথায় চুল খেতে বলেছি?